স্যার আপনার নাম? সুমন ছেত্রী। সুমন ছেত্রী। কোথা দিয়ে এসছেন? স্যার আমি বিনামূল্যে তালবাড়ি থেকে আসছি। আচ্ছা, এমনি বাই প্রফেশন কী করেন? স্যার আমি বিজনেস করি। ওকে, কন্ট্রাক্টর। কী সমস্যা নিয়ে এসছেন, মানে কী কী প্রবলেম আপনি ফেস করছেন? স্যার আমার কোমরের প্রবলেম। ওকে, এটা ব্যথা মোটামুটি 2-3 বছর থেকে ছিল। 2-3 বছর হয়ে গেছে। হয়ে গেছে। ওকে তো হালকা ব্যথা দিচ্ছিল, মাঝে মাঝে টানও লাগতো, ওকে কিন্তু এখন একদম অনেক হয়েছে। ওকে মানে হাঁটতে পারছি না, চলতে পারছি না। ওকে এর আগে তো একদম হ্যাং হয়ে গেছিল, মানে বিছানা থেকে উঠতে পারতাম না। হুম বালতিতে চেয়ার করে কাটিং করে পায়খানা এরকম মানে ফ্যামিলি করে দিত। ওকে তারপরে স্যার আমি হায়দ্রাবাদ গেলাম, হুম শিলিগুড়িতে দেখাইলাম, হুম দিল্লিতে গেলাম, ওকে ডাক্তারকে দেখাইলাম, আচ্ছা অ্যালোপ্যাথিককে ওষুধও দিয়েছিল, খাইছি, হুম কিন্তু ঠিক হচ্ছে না। ওই ব্যথার ওষুধ খাচ্ছি, তখন পর্যন্ত ওই ওষুধের পাওয়ার কাজ করতেছে, তারপরে আবার ব্যথা স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, এরকমভাবে আপনার 3 বছর চলছে। চলছে। ঠিক আছে, এখন অ্যাট প্রেজেন্ট হ্যাঁ স্যার। নাও কী কী প্রবলেম ফেস করছেন? আমি একটু একটু হেঁটে দেখান তো, আপনি হেঁটে আসুন ওই দিক দিয়ে। ঠিক আছে, একটু হেঁটে আসুন। মানে খুব কষ্ট করে হাঁটতে হচ্ছে। হ্যাঁ স্যার, বেল্ট না লাগালে তো হাঁটতে পারবো না। আর আচ্ছা, কোমরে বেল্ট লাগানো আছে। বেল্টটা কতদিন ধরে ইউজ করছেন? স্যার এটা 1-1.5 বছর হয়ে গেছে। 1-1.5 বছর হয়ে গেছে। ওকে, এমনি ঝুঁকতে উঠতে বসতে কি সমস্যা হচ্ছে? এমনি ঝুঁকতে পারবেন, পুরো আর্চ করতে পারবেন? একটু চেষ্টা করে দেখান কত দূর আসছেন, জোর করে নয়, জাস্ট। এই পা তো মানে এই পা দিয়ে আমি করতে পারি না। আচ্ছা। মানে এই পায়ে মানে ধরেন নাই, পাওয়ারই নাই এখানে। ওকে, এই এখানে এই পা দিয়েই খালি আমি দাঁড়ায় আছি। আচ্ছা, এই পায়ে আমরা লাগাইলে এই যে এখান থেকে ব্যথা শুরু হয়ে যায়। মানে উইঠাক বাইঠাক যে উঠবস, হ্যাঁ। এটা কত বছর হচ্ছে করতে পারছে না? 3 বছর না আগে দিয়েই প্রবলেম ছিল? স্যার 1 বছর ধরে করতে পারতেছি না। প্রচুর 2 ট্রিটমেন্ট বছর আগে করিয়েছেন? এতটুকু ছিল না। ওকে, একটু দূরে যান, একটু পেছনে যান। হ্যাঁ, এবার আপনি জাস্ট বসার চেষ্টা করুন, জোর করে না, যতদূর বসতে পারবেন। এই যে এইটুকু পাই। এ- এটা এ- কাজ করতেছে না। এর বেশি পাচ্ছেন না, এখানে কাজ করছে না, লেফট সাইডের পা কাজ করছে না। ওকে, জাস্ট এইভাবে আপনি লেফট সাইডে আপনি লেফট লেগ একটু বেশি প্রেসার দিয়ে এরকমভাবে সামনে প্রেসার দেওয়ার চেষ্টা করুন। ওকে, এই কাবে। কাঁপছে, স্পার্কিং হচ্ছে। ওকে, বেশি প্রেসার দিতে পারছেন না। নেক্সট রাইট সাইড। এটা ভালো আছে, এটা তো আমি একদম দাঁড়াই। আচ্ছা, ওকে, ডান। লেফট সাইডে দাঁড়ানোর চেষ্টা করুন সিঙ্গেল পায়ে, মানে একটা পায়ে, যেভাবে ওইভাবে দেখালেন এইভাবে, ওই পাটাকে দাঁড়াতে ছাড়তে পারছেন না, ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, কাপে কাঁপছে, পড়ে যাবেন। ওকে, বেল্ট ইউজ করছেন নিয়ার অ্যাবাউট 1 ইয়ার? বেল্ট 1 ইয়ার। ওকে, ঠিক আছে, এবার আমরা চলুন আফটার থেরাপি দেখব কতটা ডেভেলপমেন্ট হচ্ছে। ওকে, এল সিরিজ মানে L4 L5 L3 S1 একদম নিচে নাই, অক্সিজের উপরে, এইখান থেকে সাইডিকা নার্ভের পেনটা এইভাবে নামতে ওইখানে প্রচুর ব্যথা। ওকে, হ্যাঁ, মানে এইখান থেকে শুরু হবে, এই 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 নামতে এই নিচে লেফট সাইড, এটা চাপ দিচ্ছি মানে ব্যথা হচ্ছে। এইগুলো। ওকে, রিল্যাক্স। যাবে না স্যার। না আচ্ছা, ওকে, এটাই করতে হবে না। সরি, ওকে। Okay. Any problem? Okay. Ana ভেতর থেকে দর্দ এটা এখন হালকা আছে, তো কম, রিল্যাক্স। ওকে, আপনারা যেটা চিল্লাচ্ছিলেন আছে। ওকে, এবার আস্তে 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 এইভাবে জাপ করতে করতে নামো। ভয় পাওয়ার কিছু নেই, মনে করুন কিছু হবে না, আমি আছি তো, রিল্যাক্স। নামুন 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 নামুন।
ওকে ওকে আরাম নামুন নামুন কতটা আসছে বাস বাস ঠিক আছে প্রেসার দিন দিয়ে প্রেসার দেওয়ার চেষ্টা করুন যেটা আগে একদম প্রেসার দিতে পারছিলেন কতটা রাখতে পারছেন এটা হ্যাঁ এটা পিছনে থাকুক। ওটা সামনে দিন লেফট সাইডে তো আপনি দিতে পারছিলেন না দিন দিন প্রেসার কাটতেছে নাহলে আগে থেকে ভালো আছে। আগে থেকে অনেক বেটার কত পার্সেন্ট মনে হচ্ছে আপনি সাপোর্ট করছেন 60-70%। 67%। তখন অনেক কাটাচ্ছি। ওকে এবার আপনি ওই পায়ে যেটা দাঁড়িয়েছিলেন এমনভাবে ওই পাটা তো দাঁড়াতে পারছিলেন হ্যাঁ। দাঁড়ান ওকে এবার এই পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন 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 ওকে আগে থেকে বেটার আমি তো এক পায়ে দাঁড়ানোর সাহসই করতো না। কমপ্লেন করতো না, ওটা বন্ধ হয়ে গেছে। ওকে এটা গেল ফার্স্ট থেরাপি ওকে এরকম আপনার চলবে বেশ কয়েকটা থেরাপি তাতে করে চলতে থাকবে। তো আমি এই ভিডিওটা পোস্ট করতে পারি ওকে থ্যাংক ইউ ভালো থাকুন সুস্থ থাকুন ওকে